আজকে আমরা বানাচ্ছি কষা মাংস। আজকে মাংস বানানোর ব্যাপারে একটা খুব ফানি স্টোরি আছে। এটা আমার একটা এডিটিং স্কিল, সরি এডিটিংটা আমি করিনি। তো আগে কড়াইটা গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি বলি স্টোরিটা। আচ্ছা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, হালকা জিরা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ আর শুকনো লঙ্কা। তো স্টোরিটা হলো গিয়ে, মাংসটা আনতে গেছে আমার বয়ফ্রেন্ড, আর ও গেছে একটা দূরে দোকানে, কাছের দোকানগুলো বন্ধ হয়ে গেছিলো। তো যেই দোকানে মাংস আনতে গেছে সেখানে নাকি উইদাউট স্কিন মাংস দেয় না, ওতে নাকি ওদের রেপুটেশন খারাপ হয়। আমি জিজ্ঞেস করলাম কেন, ও বলে আমাকে কিছুই বলেনি। এবার ও রিকোয়েস্ট করাতে, যেহেতু আমি বলেছিলাম যে আমি উইদাউট স্কিন খাবো, তো রিকোয়েস্ট করাতে উইদাউট স্কিন দিয়ে তো দিল, কিন্তু সাথে স্কিনটাও পাঠিয়ে দিয়েছে। তো আমি স্কিনটা ভালো করে ধুয়ে ওটাও ডিসাইড করলাম কি মাংসের মধ্যে দেবো, তো একটু ভালো অন্যরকম টেস্ট আসে। আচ্ছা, তো এখানে আমি কি করলাম, পেঁয়াজটাকে কষিয়ে তার মধ্যে একটু আদা রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, হালকা নুন দিয়ে দিলাম, স্লাইস করে কাটা টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায়। আর হ্যাঁ, আলুটা আমি ভাজিনি, কারণ এটা চন্দ্রমুখী আলু, যদি জ্যোতি আলু হয় আগে থেকে ভেজেও নিতে পারেন। আর আমার বেশি গলা আলু ভাল লাগে না। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা আর লবণ, এটা আমি একবারে দিয়ে দিলাম। ও হলুদ দিতে ভুলে গেছি, তাই জন্য আমি হলুদ নিশ্চয়ই একটু পরে দিয়ে দেবো। হলুদটা আমি দিতে ভুলে গেছিলাম। তো এবার হলুদটা দিয়ে আবার কষাতে হবে, যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। মাংসটা ভালো করে ক্লিন করা, আস্তে আস্তে কষাতে হবে। কষাতে কষাতে মশলাগুলো ভালোভাবে মাংসের সাথে মিশে যাবে। এরপরে আমি দিয়ে দেবো স্কিনটা থেকে তেল বেরোবে, আর ওতে একটা আলাদা টেস্ট হবে, যেটা কি ভালোই লাগে, খারাপ লাগে না। উইথ স্কিন রান্না করলে একটা প্রবলেম হয় কি, ভেতর অবধি মশলাটা যায় না। আমি রান্না করলে যায় না, আমি বাকিদেরটা বলতে পারবো না, কিন্তু উইদাউট স্কিনে যখন এভাবে আলাদা করে স্কিন অ্যাড করা হয়, এটা আমি ফার্স্ট টাইম করেছি, আমি দেখলাম এতে টেস্টটা অনেক বেটার হয়। ভালোভাবে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে, আবার ঢাকনাটা, আমার কাছে এই কড়াইয়ের ঢাকনা ছিল না, অ্যাকচুয়ালি মা নেই বাড়িতে, তো আমি জানি না কোথায় কি রাখা আছে। শি ইজ দ্য এক্সপার্ট ওয়ান। তো মাংসটা কষাচ্ছি, আমি একদম শুকনো শুকনো রাখবো না মাংসটা, যেহেতু ভাত দিয়ে খাবো, আমি হালকা জল দেবো এতে। মাংসটা অনেকক্ষণ ধরে কষানোর পরে এরকম ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি ফুটানো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, যাতে মাংসটা একটু নরম হয় আর জুসি হয় ব্যাপারটা। আর ইউজুয়ালি আমি স্লো কুক করি, আমি কখনো বেশি আঁচে করি না, আমার কোনো তাড়াহুড়ো নেই। ঢাকনা দিয়ে আবার একটুক্ষণ কষানোর পরে, ঝোলটা কমে যাওয়ার পরে নামানো হয়ে গেল। গ্যাসটা নিভিয়ে দিয়েছি, অ্যান্ড আমার কষা মাংস রেডি। থ্যাংকস ফর ওয়াচিং।